অবগতির জন্য জানাচ্ছি আমরা কিছুক্ষণের ভিতরে যমুনা নদীতে ঢুকে যাব। সেই জন্য আপনারা শক্ত করে বেল বেঁধে রাখবেন। কোমরের বেল কারণ ঢাকনি আছে এখানে যত লোক আছে সবার কোনো নদী থাকবে না। ফেরি দেখছিস কোনো দিন ছোট কালের আগের বছর আরেকটা দিকে
আমার বিল্ডিং আছে নির্বাচন অগ্রাধিকার বসে কর বসে কর বসে কর এখন পর্যন্ত আমরা করবেন না খালি মার কাটা টিভি পাই তাই ভোট ভোট খালি মার কাটা মানে লোকাল মার কাটা কাকা তো মার কাটি খারাপ মার কাটি খারাপ টাকা আগে কোনোদিন ভুল করেও আমার থেকে যেটা দিচ্ছে এখন ইলেকশন হয়ে গেছে ইলেকশন হয়ে গেছে কাকা ভোট পর্যন্ত কারণ কি আমার তো যে তো খাইয়ে দিতে আমারও আমার ডাক্তার করছে রানিংয়ের কথা রানিংয়ের কথা গেছিলাম বোতলে মতো রানিংয়ের কথা আটা লাগে ওভাবে দরকার আমার তো ওই ব্যবসা কিছু রানিংয়ের কথা দাঁড়ালো আর বললাম জানি আমি হাট করতে আমার সাথে নিচে এরা তাতে উঠছে নিচে ওঠে হ্যাঁ ও নামার পরে আমি ওই হাতেই ছিলাম এই রুমে ওরা ছিল আমি ছোড়া পড়া শুনছো ওকে ছোড়া পড়তে শুনছো তুমি হাতেই আমার বৌদ্ধর নামাজ পড়ে আমি তো সব পিছনে হাতেই
মানুষ কই মানুষ কই পানির ভিতরে এসে গাড়া করতে পানির মধ্যে গাড়া যায় আট মাসের গাড়া বাপ মাসের গাড়া তোমার ভয় লাগলো আবার ওইটা খালি আছে ওই খালি করে করতেই পারে খালি আবার ফাংশন যা ফাংশন যা রাগ করে গেল একদিন ওই সারা করতেছি এই ভাইটা বড় ছিল না পেন্ট করা ছিল ও ঠিক আছে না লবণলা সেইটা কম আগে না ভাববেন কালা বাজার করতে বাজার তো ঘিরে ওই হাতের ঘরটা হাতে বানাবে মামা আমার টিকিট কেটে দিচ্ছে মামা টিকিটটা মামার ফেরাতে না কাটতে
রেলের মাঠে অনুষ্ঠান হচ্ছে এখন কেমন করছি কেমন আমাদের বাসা তো রেলের কোয়ার্টার বললাম কি আগে একটা ঘটক শুনলাম কিছু ডায়েরি টাইরি নিলাম সাদা একটা ভাঙা পিঁড়া বোতল তেলা নিলাম দিয়ে সার বসা আছে যায় আরেক সপ্তাহ আগে কেউ ভয়ে খুব একটা গাম্ভীর শোনা যায় তো স্যার ছেলেকে আছে আর পুরুষের ঘটকালি উঠে পড়ে নাই চুটকালি আমি হচ্ছে পাকা ঘটক স্যার ছেলেদের তারপরে বেশ কিছু পরে দুলাল ভাই হচ্ছে বর্ষাচ্ছে আর একটা হলো বর্ষা রিক্সা নিয়ে রেলের মাঠে ঢুকছে আপনার এটা তো চান্স যারা রিক্সা হ্যান্ডেল করে টানতে টানতে গিয়েছে স্যার দেখছেন স্যার কেমন জুড়ি মিলাইছে একজনের ব্যাগে একটা চকার চকি আর স্যার সব হয়েছে সন্ধ্যাবেলা যখন পুরস্কার দিচ্ছে তোকে ডাকছে এখন দুলাল ভাই তোমরা করতে আবার আমি কলেজে আরে বলে যে সে ঘটক কোথায় সে ঘটক হচ্ছে বাস তুই তুই কোন দেশ আমার রিক্সার বাস করে তুই বাসটা কি আর আমার ওই বাবু আরে দাদু এদের সম্পর্কে বলতে পারবো আমাদের গুনগুন করে গুনগুন হলে তো তাও কিছু না আচ্ছা এই হেমশঙ্কর বাবু কিরণ শুক্রবাবুদের মতো চলে যায় না এই তাদের কেউ আছে বা এই আচ্ছা ওই যে কবিরাদের সম্পর্কে বলতে পারবে সেরকম কেউ কি আছে? হ্যাঁ কেউ কি আছে? আশেপাশে কেউ আছে? না মানে এই সম্পর্কে বলতে পারে ওদের মামা বাড়ি যে এখানে ভবলা স্যার বাড়ি ছিল না হ্যাঁ ওনারা তো আছে না ওনাদেরও ভাঙতে এই ভবলা স্যার হ্যাঁ মামা বাড়ি আছে তো রবিবার থেকে আসে থাকে কিনা সৈনিক অবস্থা শুনি না হ্যাঁ সৈনিক ওটা আপনারা আব্দুল আলী আর নজরুল কে পাশে এই পাশে একদম ডান পাশে কোণা ওটা হচ্ছে আব্দুল একটা খাওয়া পর্যন্ত তখন তুমি বললে না তুই এলো আসল দোস্ত কে শুনলে তুই আমার কি করবো আমি তো মাথা কিছু আধা বুদ্ধি আছে নকল করে অনেক সম্পর্ক ধরা পড়ছে না জানি কি হ্যাঁ আরে অনুমতি খবর আছে মানে কি রাজবাড়ি কলেজে হ্যাঁ আমার বন্ধুদের গাড়ি তোর কষ্ট করে শালা আজকে পড়ছিল তখন পড়ছিল শালা আজকে পরে মাথা করেছিল ওই তো শেষ বয়সে এসে অনুমতি শিখবে এই কথা আমি বলবো এই কথাটা কি
আমরা মুসাফির কই না কাপলা এই মোহিত ওই দোস্ত এর বয়সে এসে কে হলো শিখতেছি এটা আমি করিনি উত্তর নিব না হোমিওপ্যাথি দোকানে দেখো মহিলা রোগের কিন্তু হোমিওপ্যাথি অব্যর্থ ঔষধ মহিলারা বেশিরভাগ হোমিও ডাক্তারের কাছে যায় বিভিন্ন মেয়েলি রোগ টোগ জটিল রোগ, ঠিক আছে ওর উদ্দেশ্যটা কি এটা ও কেন হোমিওপ্যাথি করতেছে ব্যাখ্যা দিতে হবে এই দোস্ত এই মোহিত ভালো করে ব্যাখ্যা দিস আমি তোর সাথে আছি আমি হোমিওপ্যাথি শিখবো না আমি হলো ওই যে এটাও শিখবো শিখবো এবার উদ্দেশ্যটা বুঝতে হবে বুড়িয়া বয়সে তুমিও ডোজ খাবা যে ইয়াসপি রোগী আসবে মহিলারা ব্যাপার সেটা না রোদে কিন্তু হয় না ওই পাইলাম না এই যে বুড়িয়া বয়সে বুড়িয়া মানুষের মানুষের তুলে না কেউ তুলে না এখন ভিতরে কিন্তু খায় হবে আমি পুরুষ মানুষ বেশি থাকে না ঠিক আছে এখন হোমিওপ্যাথি করতেছে এখানে প্রথমত নামাজটা করি না আমি আমার তো মসজিদের সময় কাটবে না যেমন এই নামাজ কি করবে 5 ওয়াক্তে মোটামুটি আধা ঘন্টা কাটা আড়াই ঘন্টা শেষ হ্যাঁ বিকাল থেকে 14 ঘন্টা কাটেন আমরা আসতে করে এটা কিন্তু বলে গেলে সুন্দর হয়েছে না আমার মতো লোকের বলে গেলে কোনো কাজ নাই তাই দোকানে বলবো যেমন আমার দোকানে আমি আমি লাগ করছি তার উপরে আব্বা টাব্বা হ্যাঁ আমরা বলে দাও সরি কথা বলতে না ঠিক আছে কেন বলি হ্যাঁ আমাকে জায়গা নাই বয়স সম্ভব না কে বাংলা যদি শিখি তাহলে বিকেল বেলা বসলাম আমার সঙ্গে সকাল বেলা বসলাম 10 পয়সা আসলো 10 পয়সা ঘুরে এনে গল্প করলাম ঘুরে গেলে ভিতরে আবার খালি ঘুরে গেলে কিন্তু সেক্সের ওষুধ খাওয়া পকেট কাছে গল্প করলাম আর মহিলারা যা আসবে মাসি ভাই নাকি নিয়মিত হয় কিনা কতদিন আগে বলতে হচ্ছে আমি কিন্তু ধরবার এর মধ্যে আমার কি পাবেন এর মধ্যে আমি ধরতে আরে কখনো না পিছন করে করবো যে কবিদের আকুপাঙ্কর শিখবো শিখা আমার অনেকের কাছে বলছি নিয়মসের ব্যক্তি বয়ানে তাহলে এই বন্ধু টিপে ফেলাতে হবে কবিতে লজ্জা করলে রোগ সারবি না আনন্দটা কি যেমন আমরা কথা কই না যে বেশে বুড়া হলে পাটা বসে জান ব্যবসা থাকে না এরপরে কিন্তু আবার ঘটনাটা কি তারপরে বুড়িয়ে গেলে মিলে গেছে বেশ পারে খাওয়া হয় মাসি হয় ওকে 10টা বেশে বসে তারপরে যখন কন্ট্রোল করে বাড়া না ওকে তখন তো বুড়িয়ে গেল তখন কি করবে সারা ওই ব্যবসা ধরতে হবে তখন পাটা বসে শুরু লাগা দেখতে হবে তখন ওই পাটাও ধরে রাখা শক্তি থাকে না ধরে খায়
নিত্য চলবে না। আমার দেখছি আরে কল্পনা করে মানে তো এই খোদার বাজার চারিটা পর্যন্ত যে পিসটা করছে এই টাকাটা উসুল করা লাগবে। এবার কি করে মাথায় পানি টেনে দিয়ে খাওয়া এবার এবার জিনিস না এই শক্তিটুকু থাকা লাগে। এই শক্তিটুকু হারাই গেলে পরে এখন কি করে এটা করে আর ওই মাঝে মাঝে মশলা প্রতিদিন লাগানো টুকটা পাই না রে আমার লাগে মানুষের লাগে ওই নদী কথাটা শোনে তোমার হলো অনুমতি সম্পর্কে তোমার আরো লাভ হবে। একবার এক মহিলা তার 15 বছর বয়সের মেয়ে ডাক্তারের কাছে নিয়ে গেছে। ওই ধরো বোয়ালমারি কেশব ডাক্তার বলছে মেয়ের পেটের ব্যথা ডাক্তার দেখে করে ওই পিছনে পাঠাতেছে দিলেন দেখো তো মেয়েটার বোধ হয় কৃমি হয়েছে। তারপরে পিছনে যাওয়ার পরে দিলেন মেয়ের প্যান্ট খুলছে কৃমি হয়েছে বলছে বোধ হয় ওদের কাছে বোধ হয় কৃমি দেখো তো মেয়েটা কোথায় কি ওখানে না করো কি বলছি বোধ হয় কি মেয়ে মোহিত মা তুমি এই জিনিসটা ওই হোমস্টি কাজে লাগলো তুমি দেখতে পারো। না এই যে সভাপতি চলে আসে এই মহেশ সভাপতি সেক্রেটারি চলে আসে সভাপতি সেক্রেটারি চলে আসে তুমি একটা এদের গ্রহণ করে নাও। আমি যত বলছি এখন কারো গল্প এখন অনুষ্ঠান তোমার কাছে আমরা শোনো গরু মানে পাটা পোষে গরু সার পোষে এবার কিন্তু বুঝে মানে বেশার হাজবেন্ড টাইপের কাম করতে করতে ওর গরুটা হলা সারটা আবার বুঝে গেছে কিছু জায়গা তুমি এই ছবি সরকার করে দিয়ে না অপরাধ আছে আপনারা নম্বর দিবি জায়গা ফিরে দিও নম্বর দিবি গরু লিয়ে গেছে ইনকাম কমে গেছে খালি বসে খায় আরেকজন আবার পাটা গরু বসে শুরু করে সার এটা আবার দোকান থাকলে সবাই ওর কাছে নিয়ে যায় কিন্তু দাম বেশি বলে এক জামে 150 টাকা এর হলো কমা দিতাম বুঝে গেছে আরে এখন তো রেট বেশি এখন বেশি কত দিন আগে এটা আমাদের বসে দেখো এটা প্রাগৈতিক 50 টাকা করে ও রেট করে দিই 100 টাকা 50 টাকা আমি বুঝে গেছে আসলে লাল লোট ছিল বঙ্গবন্ধু এখন দিয়ে গরিব পাশে আছে তাকে গরু ডাকছে তো একদম গরিবের কাছে নিয়ে যায় এইটা হলো জোয়ান গাবিটা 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 কেবল হইছে
যেটার বসাবে বুঝে সার দেখতেছি আমার কাছে আসছে আর আমাকে দিছে না উঠিস রে ভাই হারা উঠে বাড়ি লাগবেন না ঠিক আছে গরুগুলো দেখতেছি সারা যেই কাছে আইছে হাল দে উঠছে ইয়ং দেখে বুঝতে না হাল দে উঠে আমি স্পন্সরটা পাবো না এবার পানি গুলো দিয়া খাওয়া তোলাম না খাওয়া উঠবা পুরো একদিন দেখতে উঠবা চলে গেছে ভাব দিয়ে দিলাম তো কি হলে না এটা খবর টবর দেবেন না খবর আর কি খবর ভাই আপনি কাজ হয়েছে ভাবতে হয়েছে কিন্তু আমার সমস্যা হয়েছে আপনার কি সমস্যা হয়েছে ভাই আমার এখানে ব্যথা হয়ে গেছে হ্যাঁ ভাই ওই গরু কিভাবে সাপ দিল বুড়া গরু দিয়ে এই কথা আমার বলতে কইছিলাম আর ডেলি যাইতে আমার বউ তোদের বাড়ির কাছে তো আটতালি আছে, আটতালি বাবু। ও আটতালি আপু আটতালি বাবু হঠাৎ করে খেলার টাকা দেয় হঠাৎ করে ম্যাডাম টাকা দেয় কি করে ওই পরিস্থিতিতে কি করবে লিভারে দিয়ে বাইরে ওই অবস্থা দেখছি আর সে সিলেটেছে এই হুজুর গেল জানি খালি টুপিটা রেল যখন আসছিল রেল তো আসে আগে খুব সামনে তখন আমাদের এই মিলে বেশি লোক ছিল ওই মিলে পরে ওই সারা মিনিট হয়ে গেল তারপরে ট্রেন এসে কলন্ত বন্ধ ফিরলো তখন দেখা গেল যে এই এলাকাও লোক বাইরে গেছে এখন ইংরেজ ও সারা গেলে খাবার দাবার বেশি দেওয়া লাগতেছে খরচপত্র বেশি হইতেছে ওরা তো নীল মিল বুনে বুনে টানাটুনি নিয়ে যায় ইংল্যান্ডে এখন তো এই এলাকার লোক বেড়ে যাচ্ছে ঘটনায় এই সারা লোক কমান লাগে তখন ওরা জরিপে পাঠাইল এই রেল লাইনে ঘুরে ঘুরে দিয়ে লোকজন তারা বেড়ে দিতেছে জরিপে নামলো লোকজন গ্রামে গ্রামে গেল আপনার বাড়ি কয় ছেলে মেয়ে পাশের বাড়ি কয় ছেলে মেয়ে বাড়ি বাড়ি যাইতেছে জরিপ করতে বয়স কত সব নিয়ে যে বুড়ি একটা লোক এখন তাদের মতামত আপনার বাড়ি যে 11টা সাল 4টে মেয়া তোর বাড়ি তোর বাড়ি তোমার এর কারণ লোক খালি বাইরেই যেতে সব বাড়ি 10টা 12টা আগে তো এরকম ছিল না নেই বাবু আপনারা এই গাড়িগুলো দিনের বেলা দেন গাড়িগুলো দিনের বেলা দিলে পরে লোক সংখ্যা কমে যাবে কেন আপনার গাড়ি আসে এই ভোর 3টা 4টের দিক কারণ আমরা তো আমাদের এলাকায় কিরাসিন তেল মেল পাওয়া যায় না আমাদের
ওর 3-4 দিন ঘুম ভেঙে যায়, ঘুম ভেঙে যায়, ঘুম তো আর আসে না, ঘুম আসে না, আসে কি করবো, আরে যা করার ওইটাই চালায় যাই। আর এই বছর এই ঘটনা এইভাবে তো গাড়ি রাতের বেলা বন্ধ করে দিনের বেলা তো দিতেন, তাহলে ঘুমও ভাগবি না, ও কাম হবে না, লোক সংখ্যা বাড়বে। আসে তারপরে এই কাম তো গাড়ি বন্ধ করে দিচ্ছে। আরেকজন ধরছে যে হলো যে মাঠে কাজকর্ম করে, তা কইছে যে আপনি যে 10-12টা চাল ভাত আপনি বন্ধ করেন, এ প্রজেক্ট বন্ধ করেন, মাছ চাই আপনার কাছে, আর এই করেন না, 10-12টা হয়ে গেছে, আর কি করবেন, আর কি করবেন? কয় যে হে আমি করি নাকি? আল্লাহ দেয়, আল্লাহ দেয়, তুমি কিছুই করো না, আল্লাহ দেয়, তুমি কিছুই করো না। কয় যে তাহলে এক কাজ করেন, কয় যে বন্ধ করেন, ওই যে প্রজেক্ট আছে কি অনেক সংস্থা আছে, তাই নিয়ে আসি, তারা বুদ্ধি টুদ্ধি দেখ আপনি বন্ধ করেন, করেন না, 10-12টা হয়ে গেছে। সাথে কয় হে উনার মধ্যে আমি শুনি, কয় 25টা আছে চাল তখন, 25টা আছে চাল খাওয়া বউ বসা তুই, উনার মধ্যে আমি শুনি। 25টা আছে ছিল তখন চাল, 25টা আছে চাল খাওয়া বউ বসা তুই, উনার মধ্যে আমি শুনি। বিশ্বাস করবো কাজ কলস বন্ধু দিয়ে ভাগ নিবিয়ে দিলাম, হ্যাঁ কয় 7 মাস, কয় বিশ্বাস করবো কাজ হয়তো দামাই আমার, কয় আমি দামাই আরো বন্ধু দুইটাতে, এই জন্য এটা দিয়ে আমি লক্ষ লক্ষ টাকা ইনকাম করবো, এটা আমার পরিকল্পনা, যে দুটো একটা পুরা এটা তোমার চেম্বারে খারাপ নিয়ে গেছে সব বাবার একটা পুরা পুরা করে, কারণ তোমার তিনটে আমার চারটে,